আবহাওয়া সে গরমটাই মানে কমবে। ঠান্ডা আছে আরে বাইরে। কি করলে নিয়ে সব সিটের মিটের হুম। না এখন তো টাকা নিয়ে কি করবো, এত টাকা তো লাগেই না। তোর নাম্বার পাচ্ছেন না? না, দোকানে ঘরে আসে মনে হয় নিয়ে যাওয়া, মনে করছিলাম যে নিয়ে যাওয়া, এই তো আসে দেয়া দিয়ে আসা লাগবে। ভিআইপি সোনাতনের কাছ থেকে একসঙ্গে খুলাম তো নাকি দিছিলেন? না, পকেটে অনেক দিলে হারাতে আসে।
কত লোক রয়েছে।
এই আমাকে একটু পরিষ্কার হবো। দেখো না কই গেছিলে? বাড়ি দিয়েছিলাম, হুম? বাড়িতেই ছিলাম। দেখে এরকম খেলা মাথাগুলো ঠনঠনা, ঠিক আছে? আর সিটে একটু ধরে পারবা আর আমরা ভালো করে দেবা। দেখে আমরা লাস্টে সঙ্গে দেবো আর এই মাথাগুলো রান্না করে দেবো দাঁড়িয়ে। ডিউটিতে পাই আমি 100 টাকা ছেড়ে দিচ্ছি। আমি ছেড়ে শ্যামলিতে চাকরি জয়েন করছি, হ্যাঁ, চট্টগ্রাম। চট্টগ্রাম? এই তো এই সন্ধ্যা জায়গাটা না, এই গাড়িটা। এটা আবার টিভিটা কম কম, হ্যাঁ, ওই এক গাড়িতে দুজন করে তো, মানে এই গাড়িগুলো চলে নাইট টু নাইট। এখানে টিকিট হচ্ছে তোমার মাসে টিকিট মানে 7 থেকে 8টা। কি পোষাবে না? দেখা ও দাও তো বেশি লং দেখায়, ঠিক আছে দাও লাগবে। মানে যাওয়া আসা হ্যাঁ, ওই 60 মাসে 2 দিন লাগবে। 7 থেকে 14 দিন লাগবে, আন্তর্জাতিক দিন। হ্যাঁ, মানে নিলাম দেখে সালে কই দিয়ে দেবে, টাকা তো বললাম অনেকে। এটা তো দুগে দেয়া হুম, পরিবর্তন আনতে আনলে আর গায়ে মনে হয়। একই কয়েকজন না সেটা চট্টগ্রাম। চট্টগ্রাম সেটা আগে বাজে না, আগে তুমি বলে দাও। রানিং হতে পারলে নতুন হচ্ছে কেমন এলোমেলো লাগবে, বুঝলেন না? কারণ আমার তো ঢাকা রাস্তা ওই হায়দ্রাবাদ কুমিল্লা ফেনীবন্দর রাস্তা চিনা আছে, চট্টগ্রামও চিনা আছে অনেক জায়গায়, কিন্তু চট্টগ্রামের কুমিল্লা থেকে চট্টগ্রামের কুমিল্লার মাঝখানে কিছু জায়গা আছে
এগুলো একটু এগুলো তো নিজেরা আসছে তো না একটু কম আছে। কম। আর 200 টাকা না? যেমন এই লাইনে যদি একজন যদি হয়তো ব্যায়াম নামা দিয়েছে ও তো আমার পিছনে বেরিয়ে বলতে পারি এই গাড়ি আমি জায়গা আছে এখানে একটু গাবলা দেবে কিছু না ওটা নিয়ে তারপর দেখো মারবো। না কমার দরকার নাই এইভাবে ফিনিশিং থাকবে ফিনিশিং থাকতে হবে না তোমার তো বোঝাতে হবে না কিন্তু এখন মাথা ব্যথা আমার না, আসলে কি কালারে মারা হয় ঘন ঘন তো কালার আছে সুন্দর আছে আবার এই জায়গাটা আপনাকে ভালো হয়ে যায় ফুলটা খালি বাস হবে চলবো
সাইডে একটু কাটলাম কম কম দামে কেটে দিয়েছে। এই সাইডে কম মশলা কি হবে মশলা দিতে একটু বড় হবে, হ্যাঁ। বড় মেশিন দিয়ে হ্যাঁ, বড়টা চাপাবা না। এই মাত্র লাগা নায়ক ভাই আমার। কইছে আইতে পড়া পড়া হ্যাঁ বসে থাক বসে থাক, ঠিক আছে। বানাইলে হ্যাঁ না দিয়ে খাতে বল। ছোট করে দিই সমস্যা নেই দেখছি তাই ঠিক আছে না আইফোন হ্যাঁ, আমি বললাম যে ফুটাই দিয়ে আগেই ফুটে গেছে।